হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আলোচনা করব কীভাবে 1 থেকে 35 দিনের মধ্যে বাজরিগর পাখি ডিম ফুটে বাচ্চা বেরোয় এবং আমরা তাদের কীভাবে যত্ন নেব, এইসব বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। খুব শীঘ্রই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি চলে আসছে। তো যারা যারা আমার পাখিপ্রেমী বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখো, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। মিষ্টি পাখি দুনিয়া কিন্তু অবশ্যই সবাইকে সাবস্ক্রাইব করা চাই এবং সবাই কিন্তু একবার করে ঘুরে আসবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।